সকালের কুয়াশা ভেদ করে যখন গাড়ির চাকা এগিয়ে চলে, তখন শহরের শব্দগুলো ধীরে ধীরে মিলিয়ে যায়। এখানে সময় যেন অন্যভাবে চলে। প্রতিটা বাঁকে লুকিয়ে থাকে এক অচেনা শ্বাস, এক অজানা চোখের দৃষ্টি। এটা কোনো চিড়িয়াখানা নয়, এটা সভ্যতার বাইরে দাঁড়িয়ে থাকা এক নীরব রাজ্য, যেখানে মানুষ অতিথি আর প্রকৃতি এখানের আসল অধিপতি। বেঙ্গল সাফারি, শিলিগুড়ি, যেখানে গাছের ছায়ার আড়ালে লুকিয়ে থাকে রাজকীয় হেঁটে চলা, যেখানে প্রতিটা মুহূর্ত প্রশ্ন করে, আজ কি দেখা দেবে সামনে? এই যাত্রা শুধু প্রাণী দেখার নয়, এই যাত্রা নিজের ভেতরের বন্যতাকে ছুঁয়ে দেখার। চলো ইঞ্জিনের শব্দ কমিয়ে দিই, কারণ জঙ্গল কথা বলতে শুরু করেছে। ওই দেখো সিংহ। আমি বলছি ঘুরছে বোধহয়। এদিকে তাকাতে বলো না। নীরবতা দিয়ে শুরু হয় যাত্রা। সবুজের গভীরে ঢুকে পড়ে রাস্তা। শিলিগুড়ি শহর ধীরে ধীরে পিছিয়ে যায়। এটাই বেঙ্গল সাফারি, প্রকৃতির এক সংরক্ষিত নিঃশ্বাস। ভোরের আলো পাতার ফাঁক গলে নামে, মাটির গন্ধে ভিজে থাকে বাতাস, পাখির ডাক দূর থেকে পথ দেখায়। নেমে ছবি তোলা যাবে তো? খাঁচার ভেতরে তো সবই নাপো না আমরা। হাত দিয়ে সরিয়ে দেখা আপনারা নাম তো ওই যে তুলে নেবেন। কৃষ্ণসার, ওই যে কৃষ্ণসার নাকি এগুলো? এই যে এটা এই রাস্তা তাড়াহুড়োর নয়, এখানে সময় ধীরে হাঁটে। বনের ভেতর দিয়ে এগোয় সাফারি ভ্যান, চাকা ঘোরে, হৃদয় থামে। এখানে প্রাণীরা বন্দী নয়, এরা বাসিন্দা, আমরা অতিথি। এখানে বেশ কিছু ময়ূর বসে আছে, রঙিন পালকে রোদ্দুর আটকে রেখেছে তারা। কোনো ডাক নেই, নেই নাচের উচ্ছ্বাস, শুধু চোখে চোখ রেখে জঙ্গল দেখা। হাওয়ায় নড়ে পালক, সময় নড়ে না। এই মুহূর্তে প্রকৃতি নিজেই থেমে আছে, নীরব, শান্ত। এখানে হরিণ নিশ্চিন্তে ঘুরে বেড়ায়, বসে থাকে, আরাম করে। চোখে ভয় নেই, দৌড়ে পালিয়ে যাওয়া নেই। জঙ্গল শান্ত, বাতাস ধীর, সময় যেন থমকে থাকে। পাতার শব্দে আতঙ্ক নেই, এটা নিত্যদিনের অভ্যাস। প্রকৃতি এখানে নিরাপদ, কিন্তু অচেনা এক নীরবতায় মোড়া। কারণ শিকার নেই, তাড়া নেই, রক্তের গল্প থেমে গেছে। এটা আর 5টা জঙ্গলের মতো নয়, এখানে বাঘ পশু শিকার করে না।
মোটামুটি আধা ঘন্টা থাকবে, তারপরে আবার এই গায়ে ভাই খাওয়া দাওয়া করছে না কে গায়ে হয়ে মেন গড দিয়ে খুলবে। নেই তো আগে সবাই এবার ভয় পাও আসছে ভালো ভালু এসেছে ভালু ও হিমালয়ান ব্ল্যাক বেল্ট। ভাই ছবিগুলো দেখো এবার ঢুকে পড়লাম ভল্লুকের রাজ্যে। ঘন সবুজের আড়ালে লুকিয়ে থাকা গাম্ভীর্য আর কৌতুকের মিশেল। ওই দেখো পালি এই চুপ করে দাঁড়া চুপ করে দাঁড়া ওই ছোট গাছে উঠছে গাছে উঠছে ওই জন্য দূর থেকে মানুষ তো ওই যে গাছে উঠছে গাছে উঠছে ওই তো গাছে উঠে গেল। ওই যে আরেকটা ছিল। মাটির গন্ধে ভারী বাতাস, পাতার ফাঁকে নড়ে ওঠে ছায়া, কখনো স্থির কখনো হঠাৎ চঞ্চল। নিজেদের ছন্দে নিজেদের খেলায় মগ্ন তারা। বসে দাঁড়িয়ে আছে ওই তো হাঁটছে ওই যে দাঁড়িয়ে আছে ওই যে জি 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 ও মা এই যে। এইটা গাছে উঠছে না এই তো ও বাবা চুই চুই চুঞ্চু পঞ্চু চুঞ্চু পঞ্চু মুহূর্তের ভেতরেই জঙ্গল হয়ে উঠল প্রাণবন্ত। খাচ্ছে এইটাই দাঁড়ো হ্যাঁ দৌড়ালো চলে গেল। হেলদি আছে কিন্তু ভালোই হেলদি আছে না এটা তাদের গাছে ওঠা নামা ছুটোছুটি আনন্দ দিল। Yeah, these are only black. বোরিং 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 Boring is boring. No more boring. জঙ্গলের নীরবতা এখানে কথা বলে, পাতার ফাঁক দিয়ে ইতিহাস হাঁটে। চোখের সামনে ধীরে ধীরে বদলে যায় পৃথিবী। মানুষ এখানে অতিথি, শ্বাস থামে, হৃদয় সতর্ক হয়। চাকার শব্দ মিশে যায় অজানা ডাকের সঙ্গে, ভয়ের সঙ্গে কৌতূহল, কৌতূহলের সঙ্গে বিস্ময়। এটাই বেঙ্গল সাফারি। এখানে প্রকৃতি নিজেই গল্পকার। এক একটা দরজা খুলে যায় আর এক একটা প্রাণী জগতে প্রবেশ করা হয়। হঠাৎই গাড়ির সামনে এসে দাঁড়ালো এক চিতা। শ্বাস আটকে গেল মুহূর্তের ভেতর। চোখে ছিল বজ্রের মতো আত্মবিশ্বাস, চলনে রাজকীয় নীরবতা। জঙ্গল থমকে তাকিয়ে রইল। সময় থেমে গেল কয়েক সেকেন্ড। আমরাও নিঃশব্দ দর্শক হয়ে রইলাম।
তো এই তো এই যে, তারপর সে নিজের নিয়মে নিজের ছন্দে আমাদের গাড়িকে পাশ কাটিয়ে চলে গেল। আমরা গাড়িতে আর প্রাণীরা খাঁচায়। এই অদ্ভুত পৃথিবীতে কিছু প্রশ্ন শব্দ করে না, সামনে এসে দাঁড়ায়। বাচ্চাদের হাসি মিশে যায় পাতার শব্দে। ক্যামেরা ওঠে ধীরে, ক্লিক নয়, শ্বাস নেয়। এখানে প্রকৃতি শেখায় সম্মান, শেখায় ধৈর্য, শেখায় নীরবতা। গাড়ি থামল। সামনে রয়্যাল বেঙ্গল টাইগার হেঁটে আসছিল। জঙ্গলের নিঃশ্বাস ভারী হয়ে উঠল। চোখে আগুন নয়, ছিল শাসন। প্রতিটা পায়ের ছাপে ক্ষমতার ঘোষণা। আমরা থেমে রইলাম। সময় থামল, শব্দ হারিয়ে গেল। কেউ পথ ছাড়ল না, কেউ তাড়া দিল না। সেও আমাদের গাড়িকে পাশ কাটিয়ে চলে গেল রাজকীয় ভঙ্গিমায়। আমরা অপেক্ষা করতে লাগলাম আরও একটা বাঘের। নীরবতার ভেতর সময় ধীরে ধীরে বইতে লাগল। পাতার নড়াচড়ায় আশা জন্মায়, বাতাসে সন্দেহ ভাসে। চোখ খোঁজে ডোরাকাটা ছায়া, কান খোঁজে অচেনা পায়ের শব্দ। জঙ্গল কিছু বলে না, শুধু প্রস্তুত করে মন। আর ঠিক তখনই শ্বাস আটকে দেওয়া সেই মুহূর্তে জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসছে সেও। জঙ্গলের মাঝখানে রাস্তা, রাস্তার মাঝখানে আমরা। নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকে বন্যতা, আর আমরা তাকাই নিরাপত্তার কাঁচ ভেদ করে। মুক্তির গল্প এখানে থমকে যায় নিয়মের বেড়াজালে। প্রকৃতির শ্বাস চলে, কিন্তু স্বাধীনতার গন্ধ হারিয়ে যায়। শেষমেশ কেমন যেন চিড়িয়াখানা মনে হলো।
এটা শুধু ভ্রমণ নয়, এটা সংযোগ। শহরের ক্লান্তি খসে পড়ে, মনের শব্দ কমে আসে। বেঙ্গল সাফারি মনে করিয়ে দেয় আমরা কতটা ছোট, প্রকৃতি কতটা বড়। দিন গড়ায়, সূর্য নরম হয়, ফেরার পথে মনটা থেকে যায় বনের ভেতর। যদি প্রকৃতিকে অনুভব করতে চাও, এই জায়গাটা নিজের চোখে দেখো।